এমন কিছু অ্যালার্ম ঘড়ি যেগুলো আপনার ঘুমের 12টা বাজিয়ে ছেড়ে দেবে। নাম্বার 1, তো প্রথমেই বেড ইনজেক্টর অ্যালার্মটি দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে এটা আপনাকে খাট থেকে এক ঝটকায় নিচে নামিয়ে দেবে এবং আপনার ঘুমের 12টা বাজিয়ে ছেড়ে দেবে। নাম্বার 2, এবারেই মোরগ অ্যালার্ম ক্লকটা দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে এটা বাস্কেটে 4টে ডিম দেবে এবং মোরগের মতো ততক্ষণ ডাকতে থাকবে যতক্ষণ না আপনি সেই 4টে ডিম আবারের ভিতরে দিচ্ছেন। নাম্বার 3, এবারেই সোনিক বম অ্যালার্মটা দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে এই গোল জিনিসটা খুব জোরে জোরে আওয়াজ করে ভাইব্রেট হতে থাকবে আর এটা ততক্ষণ আওয়াজ করতে থাকবে যতক্ষণ না আপনি এটা বন্ধ করছেন। এবার শেষের অ্যালার্মটি দেখার আগে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন আর আপনি কোন ক্লাসে পড়েন নিচে কমেন্ট করে যান। নাম্বার 4, এবার শেষে এই রানিং অ্যালার্মটা দেখুন। অ্যালার্ম বাজার সাথে সাথে অ্যালার্মটা গড়িয়ে গড়িয়ে চলতে শুরু করে দেয় এবং আপনাকেও বিছানা ছেড়ে উঠে এর পিছনে দৌড়াতে বাধ্য করে।